তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম চেন্নাইয়ে ভিক করতে সব চেন্নাই লোকের কাছে ভিক চাইতে চেয়েছি, কেউ দিচ্ছে না, সব লাদ মেরে খেদি দিচ্ছে। তো আমরা এই রুমে এখানে চুপচাপ সব পড়ে আছি, শুয়ে আছি, একজনাকে ভিক দেয়নি। এই কালো গেঞ্জি পিনতে এই ছেলেটাকে তো ভিক দিচ্ছেই না, এই ভিক চাইতে চেয়েছে তো ওকে সব মেরে খেদি দিচ্ছে। তা চেন্নাই লোক খুব একটা সুবিধা লয়, খুব ভালো লয়, ওরা ভিক দেয় না মানুষকে। ভিডিওটা তোমরা বেশি করে শেয়ার করে দেবে, যেন আর কেউ ভিক চাইতে না আসে চেন্নাই। তোমরা ভুল করে ভিক করতে চেন্নাই আসো না, গ্রামে ভিক করবে, চাল টাল পাবে, আর এখানে ভিক করতে এলে গাঁড় ফাটিয়ে দেবে, মারছে লাত সব।